প্রিয় দেশবাসী, আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল মিয়া। আমি বাংলাদেশের একজন সন্তান এবং সাভার আমার বাসা। আমি এনাম মেডিকেল, আপনারা জানেন এখানে সাভার থানা আছে, তার পাশে আমার বাড়ি। তো যাই হোক, দূর দূরান্ত থেকে সাভারে অনেকে অনেক কিছু করেছে। তা আমার একটা মন লেখাপড়ার জীবনে যে সাভারে আমি একটা কিছু উপহার দেব। তো এইটা হলো নীলাবর্ষা, একটা পার্ক। নীলাবর্ষা হচ্ছে আমার দুটি মেয়ে। তো এই নীলাবর্ষার নামে আমার একটা ছেলে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে পার্কটার নাম দেওয়া যায় কি। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এখানে একটা বংশী নদী আছে, এই এনাম মেডিকেলের ঠিক পশ্চিম পাশে, থানার পশ্চিম পাশে এবং সংলগ্ন। তো এখানেই পার্কটি, এখানেই স্থাপন হয়েছে। স্থাপনা আপনারা, আমি কথা বলতেছি, স্থাপনা আপনারা দেখতে পারতেছেন। তো এই নীলাবর্ষা, আমার মেয়েটার নাম, এইটার নাম দিলাম যে নীলাবর্ষা রিভার কুইন পার্ক। এবং সাভার এবং বংশী নদীর তীরে এবং ফুটনগরের মধ্যে, এইখানে সাভার একটা উপজেলা, ধামরাই উপজেলা, তারপর সিংহের একটি উপজেলা। আমি চিন্তা ভাবনা করলাম যে এখানে সাভারে শহরে পরিণত, মানুষের আনাগোনা, মানুষের একটা বিনোদনের দরকার। সেই হিসাবে আমার মনে জাগলো যে আমি একটা কিছু করব। প্রিয় ঢাকাবাসী, আমি হানিফ মাহমুদ। এই পার্কের নীলাবর্ষা পার্কের মালিক বাবুল মিয়া আমার অত্যন্ত প্রাণবন্ত একজন, আমার অত্যন্ত কাছের মানুষ। আমার চাচা সম্পর্কে ওনার খুব নিকটতম। এই নীলাবর্ষা পার্কটি অত্যন্ত মনোমুগ্ধকর, অর্থাৎ বংশাই নদীর তীরবর্তী, একবারে সম্পূর্ণ দূষণমুক্ত এলাকা। এখানে কোনো ধুলাবালির কোনো ছোঁয়া নাই। আপনারা আসলে আমি আশা করি যে সবারই খুব ভালো লাগবে। বাবুল ভাই যে এত বড় সুন্দর একটা পার্ক করেছে, আমি প্রথম আজকে আসলাম, আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি। কত কিছু যে আছে এখানে, সুইমিং পুল আছে, ঘোড়া আছে, হরিণ আছে, খাওয়ার জায়গা আছে, কত সিকিউর একটা জায়গা। আমি চিন্তাই করতে পারি না যে এত সুন্দর একটা জায়গা পড়ে আছে। যেমন আসতেছে লোক, তারপরে আমি মনে করি যে আরেকটু সবাই জানলে, পরিবার নিয়ে যদি সবাই আসে, এখানে খুব সেফ জায়গা, মানে পিকনিক করার জন্য খুবই সুন্দর জায়গা এটা। আমি অনুরোধ করি ঢাকাবাসীকে হ্যাঁ, যে আপনারা আসেন, এবং ফোন নাম্বার আছে, সব আছে, আপনারা দেখে যোগাযোগ করে আপনারা আসেন, সারাদিন থাকেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি নিটল গ্রুপ থেকে বলছি, আমি গ্যারান্টি দিলাম এখানে আসলে আপনারা সবাই এনজয় করবেন। আমার নাম মোহিত আহমেদ।